আমাকে দেখে আর লোভ সামলাতে পারলো না আমার খাওয়া দেখে, তাই চলেই এসেছে। খেয়ে দেখ তো কেমন। দারুণ। কিছুক্ষণ আগেই তো ভালোই বৃষ্টি হলো, তো আমি একটা কলা পাতা কাটবো। সব দেখুন কচুর পাতাটাতে সব জল বেঁধে রয়েছে। এই যে পাতাটা কেটে নিয়েছি, এটাতেই হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, ইসমাইল কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দেখুন আকাশ তো ডাকছে একদম গুলগুল করে, কিছুক্ষণ আগেই তো বৃষ্টি হয়ে গেল ঝমঝমিয়ে। তো আজ আমি এই বৃষ্টির দিনেই বানাবো স্ন্যাক্সের একটি রেসিপি। তো সন্ধ্যাবেলা চায়ের সাথে খেতে তো খুবই ভালো লাগবে। তো চলুন কি বানাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। রান্নার কাছে চলে যাই। রান্নার কাছে তো চলে এসেছি। তো খুব সামান্য উপকরণ দিয়েই, ঘরে থাকা উপকরণ দিয়েই স্ন্যাক্সের রেসিপিটি বানানো হয়ে যাবে। তো আমি এখানে নিয়েছি দেখুন, দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, দুটো আলু আমি ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো এগুলো আমি প্রথমে একটু কেটে নিই। পেঁয়াজগুলো আমি কুচি করে নেব। যেহেতু বর্ষার সময়, বাড়িতে থাকলেই মনে হয় যেন কিছু একটা সন্ধ্যাবেলা চায়ের সাথে কিছু একটা হলে বেশ ভালোই হয়। তো সেই রকমই আমি একটা রেসিপি আপনাদেরকে করে দেখাই। তো থেকেই তো বৃষ্টি আসছে, তো এর মধ্যে দিয়ে ভিডিওটা বানাতে হচ্ছে, কিছু করার নেই। যেহেতু বর্ষাকাল, বৃষ্টি তো হবেই, প্রকৃতির নিয়মে চলছে। তো লঙ্কা আমি কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এই যে আলুটা, দুটো আমি ছোট ছোট সাইজের আলু নিয়েছি, আলুটা আমি একটু গ্রেট করে নেব। দুটো ডিম আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আলুটা এইভাবে আমি লম্বা করে নিয়ে গ্রেট করব। তো এইভাবে লম্বা লম্বা করে করলে পরে দেখতেও ভালো লাগবে পকোড়াগুলো। তো দেখুন আলুটা আমি এইভাবে কুড়ে নিয়েছি। তো ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তো 2-3 বার আমি আলুটা ধুয়ে নেব একটু। তো আলুটা তো খুব ভালো করে আমি 2-3 বার ধুয়ে নিয়েছি, নিয়ে খুব সুন্দর করে জলটা চিপে নেব। তো একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। আলুটা তো আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা, আর দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার একে একে সব মশলাগুলো আমি দিয়ে দেবো। এক চামচ জিরে গুঁড়ো, তো দিচ্ছি চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, গরম মশলা গুঁড়ো। তো এখানে নিয়েছি আমি 1 প্যাকেট ইপি মশলা, তো এটা আমি দিয়ে দিচ্ছি। তো এই মশলাটা দিলে কি হবে, টেস্টটা খুব সুন্দর হবে, যেহেতু মুখরোচক জিনিস।
তো মশলা তো সব কিছু আমি দিয়ে দিয়েছি। তো এবার দিচ্ছি কর্নফ্লাওয়ার। ছোটো চামচে 3 চামচ আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, আর দেব 1 চামচ বেসন। তো এবার আমি এটা ভালো করে মেখে নেব। মাখানোর সময় যদি লাগে তো আরেকটু আমি দিয়ে নেব। তো প্রথমে আমি একটু মাখিয়ে নিই। তো এখানে কিন্তু আমি একটু জল ব্যবহার করব না, তো পেঁয়াজ থেকে একটু জল বেরোবে, সেই জলেই মাখানোটা হয়ে যাবে। এইভাবে একটু চেপে চেপে মাখবো। জল ছাড়া আমি এইভাবে একটু মাখিয়ে নিয়েছি। তো এটা একটু থাকলে কিন্তু বেশ মাখা মাখা হয়ে যাবে। পেঁয়াজ থেকে আলু থেকে যে রসটা বেরোবে তাতে মাখাটা হয়ে যাবে। তো এবার আমি যে ডিম দুটো সিদ্ধ করে নিয়েছি, ডিমটা একটু কেটে নেব। তো এই যে ডিম আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি প্রথমে। তো ডিম আমি 4 ফালি করে কেটে নিচ্ছি। তো একটা ডিম থেকে 4 টুকরো করব। তো এটাও আমি কেটে নেব একই রকম ভাবে। তো দেখুন দুটো ডিম আমি এভাবে কেটে নিয়েছি। এদিকে এটা আমার মাখানো হয়ে গেছে। এবার আমি কি করব, নুনটা ধরিয়ে নেব। তো এদিকে তো আমার সব রেডি হয়ে গেল, নুনটা ধরিয়ে নেব। তো কড়াইতে আমি আগে থেকে সাদা তেল দিয়ে দিয়েছি। তো নুনটা ধরিয়ে নেব। এইভাবে হাতের উপরে আমি একটু পাতিয়ে নেব। তো একটা ডিম ভিতরে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু কোট করে নেব। তো চারি সাইড দিয়ে একটু ভালো করে ঢেকে দেবো, ডিমটা ভিতরে থাকবে। তো সবগুলো আমি এইভাবে কোট করে নিচ্ছি। কত সুন্দর করে আমি কোট করে নিয়েছি। তো এবার আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। তো তেলটা তো গরম হয়ে গেছে, এবার আমি একে একে দিয়ে দেবো। রেখে দাও ওখানে। তো মাঝারি আঁচে ভাজতে হবে, খুব বেশি জোরে জাল দেওয়া যাবে না। তো মাঝারি আঁচে 3-4 মিনিট ধরে একটু ভাজতে হবে। লালচে লালচে করে আমি ভেজে নিয়েছি গরম গরম। তো এবার নামিয়ে নেব। বাদ বাকি যেগুলো আছে সেগুলো আমি ভাজবো। তা ভেজে নিলেই হয়ে যাবে। সবগুলো তো আমার ভাজা হয়ে গেল। তো কাঁচা আলু দিয়ে খুব সুন্দরভাবে তো এগ পকোড়াগুলো আমি বানিয়ে নিলাম। তো এখানে একটু সস দিয়ে দেবো।
দেখুন এবার তো পুরোপুরি তো আমার সব রেডি হয়ে গেছে। এবার টুকুন একটু টেস্ট করে বলবে যে কেমন হয়েছে খেতে। তো এই বৃষ্টির দিনে তো সন্ধ্যাবেলা চায়ের সাথে যদি এরকম একটু পকোড়া হয় তাহলে তো আর কিছুই লাগবে না, বেশ জমে যাবে। তা টুকুন এবার একটু টেস্ট করবে, করে বলবে যে কেমন হয়েছে। তো এই দেখুন মা বানিয়েছে, আমি একটু টেস্ট করে দেখবো কেমন হবে খেতে। ভালোই হবে নিঃসন্দেহে। সুন্দর হয়েছে। আমি আসলে ডিমটা খুব একটা পছন্দ করি না, কিন্তু এরকম করে খেতে যা লাগছে না, গরম গরম চায়ের সাথে তো পুরো জমে ক্ষীর। আমি শেষ করে ফেললাম, আমার ভাগে তো আর একটাই রয়েছে। ইচ্ছে তো করছে সবগুলোই খেয়ে নিই একেবারে, তা তো আর হয় না না। ভাই আছে, মুসমুস করে শব্দ হচ্ছে। ভাজাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। বাচ্চারা তো সচরাচর ডিম খেতে চায় না, তো ডিমটাও খাওয়া হয়ে যাচ্ছে, পকোড়াটার তো দারুণ টেস্ট, সব মিলিয়ে এক্সেলেন্ট। তো এই যে রেসিপিটা আপনারা এখন দেখছেন, এটা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কারণ এটা অসাধারণ একটি রেসিপি, খুবই ইউনিক। ইউটিউবে হয়তো খুঁজলে আর দুটো পাওয়া যাবে না। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন এবং ভিডিওটি অনেক অনেক করে শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই বাই।